দেখেন ভালো ছেলে পুরো সবাই মিলা বাংলাদেশটা দেখি চলো। দেখো প্রকৃতির লীলায় আছে, ফুল ফসলের বাহার আছে, চায়ের বাগান আছে, বড় বড় নদী আছে। হাজারো ঐতিহ্য আছে, পুরান শহর প্রাসাদ আছে, কান্তজির মন্দির আছে, ৬০খানা গম্বুজ আছে। এই মামা একটু আসতে যাও না, এইবারে তুই দেখেন ভালো, আরে আস্তে ধীরে পা ফেলো। বাঘ মামার ভয়ে এবার সুন্দরবনে সন্ধ্যা হলো। তাড়াতাড়ি সমুদ্রের পারে চলো, বড় বড় ঢেউয়ের মধ্যে সূর্যখানা ডুবা গেল। আরে হায় হায় হায়, আরো দেখো পাহাড় আছে, লেক আছে, ঝর্ণায় আছে, নানা রঙের মানুষ আছে, কত শত গল্প আছে। আর কি চমৎকার দেখা গেল, নজর করে দেখেন ভালো, গল্প ছবি ভিডিওতে বাংলাদেশটা দেখায় চলো। দেখেন ভালো ছেলে পুরো সবাই মিলা বাংলাদেশটা দেখি চলো। দেখো প্রকৃতির লীলায় আছে, ফুল ফসলের বাহার আছে, চায়ের বাগান আছে, বড় বড় নদী আছে। হাজারো ঐতিহ্য আছে, পুরান শহর প্রাসাদ আছে, কান্তজির মন্দির আছে, ৬০খানা গম্বুজ আছে। এই মামা একটু আসতে যাও না, এইবারে তুই দেখেন ভালো, আরে আস্তে ধীরে পা ফেলো। বাঘ মামার ভয়ে এবার সুন্দরবনে সন্ধ্যা হলো। তাড়াতাড়ি সমুদ্রের পারে চলো, বড় বড় ঢেউয়ের মধ্যে সূর্যখানা ডুবা গেল। আরে হায় হায় হায়, আরো দেখো পাহাড় আছে, লেক আছে, ঝর্ণায় আছে, নানা রঙের মানুষ আছে, কত শত গল্প আছে। আর কি চমৎকার দেখা গেল, নজর করে দেখেন ভালো, গল্প ছবি ভিডিওতে বাংলাদেশটা দেখায় চলো। শুরু হলো রুচি বিউটি গ্রাম সিজন 3, বাংলাদেশের নেচার।